আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওয়াশিং মেশিন ফিটিংস ভিডিও নিয়ে হাজির গেলাম। আসলে আমরা অনেক সময় ফ্যামিলি যে জরুরত অনেক সময় কাপড় বেশি ভাগ দেওয়া থাকে, সব আমার পরামর্শ লিখা সব ফ্যামিলি থাকলে একটা ওয়াশিং মেশিন নাস্তা খেলে চলেন নানা লয়ে জায়গা হোটেলে কি করতেছে নাতি বউ ওঠে নাইকা সকালে ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন 12টা হোটেলে যাইয়া গামুস